হাই এভরিওয়ান, আজ বাবি এসেছিল আমাদের অফিসে অডিটের কিছু কাজ করতে। আর ও আমাকে বলল যে ও সকালবেলায় কিছু ব্রেকফাস্ট করেনি, তাই ওর জন্য একটু আনতে গেছিলাম একটু ভুজিয়া, আর আমার জন্য একটা আঙ্কেল চিপস, আর ওর জন্য একটা বাউলি ক্রসা। এগুলো কিনে এনে আমি আমার জন্য একটা এনার্জি ড্রিঙ্কও কিনে এনেছিলাম, ওকে দিয়ে দিলাম ওইটা, আর আমি খাচ্ছিলাম এনার্জি ড্রিঙ্ক। দেন দুপুরের লাঞ্চে ছিল ভাত, চিলি চিকেন আর মাছের ঝোল। আর ও যেহেতু বাড়ি থেকে কোনো টিফিন আনেনি, তাই আমার থেকে কিছুটা দিয়েছিলাম। দেন ওর জন্য ও এনেছিল বিরিয়ানি। পর অফিস থেকে ফেরার পথে নিয়ে এসেছিলাম মিয়ামোর থেকে একটা চিকেন পিৎজা আর চিকেন স্যান্ডউইচ। তো মিয়ামোরের তো প্রত্যেকটা প্রোডাক্টই আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেন দিদিরা এসেছিল, আমি আর জিজু মিলে গেলাম আইসক্রিম কিনলাম এই কোয়ালিটি ওয়ালসের ভ্যানিলা আইসক্রিমটা। কোয়ালিটি ওয়ালসের প্রত্যেকটা আইসক্রিমই দারুণ খেতে লাগে আমার। তারপর রাতের ডিনারে ছিল বাঁধাকপির তরকারি, রুটি আর শসা। দেন এত পাউডার মেখে চুল বেঁধে তারপর শুয়ে পড়লাম।